যাদের ভয়ানক কফের প্রকোপ আছে তাদের তো মেডিকেটেড উপবাস করতে হবে, মেডিকেটেড ওয়াটার খেতে হবে। সারাদিনে সাধারণ জল একেবারেই খাওয়া যাবে না। মানে তোমাকে 3 দিন ধরে ঠিক করা হলো, তারপর একটু গরম লাগলো আর ঠান্ডা জল খেয়ে নিলে। তো 3 দিনের পরিশ্রম 1 মিনিটের মধ্যে তুমি জলে ভাসিয়ে দিলে। এরকম করলে হবে না। বলে কি করব, তেষ্টা পাচ্ছিল। আরে তুমি মরে যাচ্ছিলে নাকি? এ তো অল্প সময়ের একটা বেগ মাত্র। খিদে তৃষ্ণা আটকে দেবে। বাত, কফ যতই ভয়ঙ্কর হোক, সার্কোডাইসিস, লাং ফাইব্রোসিস, এক পাও চলতে পারে না, তাদের কিন্তু পুরো উপায় করতে হবে। এমনি নয়, এমনি হবে না, পুরো করতে হবে। তারপর তাদের কর্কুমেন্ট গোল্ড দিই, লক্ষ্মীবিলাস সঞ্জীবনী, বরং কম, আর এই শশারি গোল্ড, পঞ্চকোল্ড, শশারি কাঢ়া, এই সব দিতে হয়। তারপর যাদের অ্যাস্থমা আছে তাদের সারাদিন ডিপ ব্রিদিং। শোনো, যাদের অ্যাস্থমা আছে, যাদের ডায়াবেটিস আছে, যাদের ক্যান্সার আর অটোইমিউন ডিজিজ আছে, তারা সারা দিন ধরে শ্বাসের উপর ধ্যান করবে, যেমন উপাসনা কেন্দ্রে, প্রেক্ষা কেন্দ্রে করানো হয়ে থাকে। এটা প্রাণ যোগের, ধ্যান যোগের, বিপাশনার প্রেক্ষার একটা সাধনা।